चलिए ऑफर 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 है ऑफर अभी तो अभी ऑफर तो बोलो ऑफर কোথায় चलिए बोलो ऑफर गाड़ीটা কিনলে हेलमेट फ्री पेट्रोल फ्री सर्विसिंग फ्री इंश्योरेंस फ्री पॉल्यूशन फ्री ऑथराइज फ्री चलो गाड़ी फ्री আরে তো গাড়ি তো ফ্রি হয়ে গেল তাহলে चलो गाड़ी फ्री আরে সত্যি তো গাড়ি ফ্রি হয়ে গেল সম্পূর্ণ এই গাড়িটা ফ্রিতে দেব ফ্রিতে বাদার ডেলিভারি অপশন ফ্রি ডেলিভারি অপশনও ফ্রি बारी অবধি गाड़ी पहुंचे देवे रॉकी व्हील्स এটা দায়িত্ব रॉकी व्हील्स है नेताजी सुभाष हमारे हीरो हमारे असली हीरो जो है नेताजी सुभाष चंद्र बोस जी का जन्मदिन पर गाड़ी फ्री का ऑफर दिया हम लोग গাড়ি ফ্রি रॉकी व्हील्स दादारा बोदेरा भाईरा বোনেরা আপনারা গাড়ি কি প্রথমবার কিনবেন আপনার কাছে কি লাইসেন্স নেই রাস্তার উপরে গাড়ি চালাতে কি ভয় করেন চিন্তা করছে যে এত দূর থেকে গাড়িটা কিনে নিয়ে বাড়িতে কিভাবে নিয়ে যাব চিন্তার কোনো বিষয় নেই রকি व्हील्स নিয়ে এসেছে আপনাদের জন্য ফ্রি ডেলিভারি অপশন ফ্রি যে কোনো গাড়ি কিনবে সত্যি আমি মানে আই এম তো অবাক যে কোনো গাড়ি কিনবে ওর সাথে দিতে হবে না দিতে হবে না অপশন আচ্ছা গাড়ি ফ্রি দিতে হবে পারবে চ্যালেঞ্জ পারবে গাড়ি ডেলিভারি অপশন যে কোনো গাড়ি কিনবে আজকে ডেলিভারি অপশন দেব আর বাইক ফ্রি পারবে চলো ওটা হবে বেটা ওটা হবে ভিডিও দেখো ওটা হবে সিরিয়াস বেটা দেখতে যাইए आगे होता है बेटा जल्दी दौड़े ये रॉकी व्हील्स में नहीं तो ऐसे नहीं मिलेगा हेलमेट राइडिंग जैकेट सब इंश्योरेंस पोल्यूशन सब देवो सब फ्री आगे देखिए आगे होता है क्या তো চলো বন্ধুরা আজকে বেশি না সময় নষ্ট করে আজকে রকিদাকে জোর করে ধরে আজকে আমরা অফার নিয়ে নেব জোর করে ধরতে পারবেন না কোনো ব্যাপার না তাড়াতাড়ি আসুন এখানে বাড়ি অবধি আজকের ভিডিওটা বাড়াবাড়ি হচ্ছে বন্ধুরা খালি জাস্ট গাড়িগুলোকে বন্ধুদের দেখা রকিদা কি কালেকশন কি পৌঁছে দেওয়ার দায়িত্ব রকি व्हील्स এর বন্ধুদের দেখে নাও গাড়ি কিন্তু রকি व्हील्स থেকে গাড়ি চলে যাবে ফ্রিতে তোমার বাড়িতে জাস্ট গাড়িগুলোকে দেখো কি আছে এখানে এনএস আছে ভার্সন 3 কেটিএম ওখানে রয়্যাল এনফিল্ড রয়েছে লাইন আজকের তো চলো রকিদা আজকে আমরা গাড়িগুলোকে স্টার্ট করব বন্ধুদের কি হলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই শেয়ার করে নাও অবশ্যই আর রকি ভাইকে সাপোর্ট করো অবশ্যই অনেক ভালো ভালো অফার দেব তো চলো প্রথম গাড়ি কোথায় আছে একদম পুরো এটা কি বলা হয় ঝকমকে একদম ঝকমকে গার্লফ্রেন্ড গাড়ি এই ডানা কাটা পরি গার্লফ্রেন্ড এক নম্বর পোস্ট না দেখালে গাড়িটা ঠিক হচ্ছে না R15 ঠিক আছে R15 ভার্সন 3 ঠিক আছে R15 ভার্সন 3 18 আর সরি 19 এর গাড়ি আছে না 19 এর গাড়ি আছে ঠিক আছে ফার্স্ট ওনার গাড়ি ঠিক আছে ফাইন্যান্স अवेलेबल প্রাইস কত হবে কত আসবে প্রাইস কত মার্কেটের দাম কত তো মার্কেটে তো 1 লাখের উপরে 1,20,25 হ্যাঁ দাঁড়িয়ে কোথায় রকি व्हील्स কত 1,10,000 1,10,000 9,000 8,000 7,000 কত 99,000 টাকা অনলি 99 তো 95 দিয়ে দেবো 95 চলো 94 চল এটা 94 চলো 94 বন্ধুরা দেখে নাও 94 নাম্বারটাকে দেখে নাও দাদা নেক্সট RC 200 19 এর গাড়ি RC 200 প্রাইস শুনবে কত আসবে প্রাইস কত হবে গাড়ি তো ফ্রেশ একদম পুরো এক একটা স্ক্র্যাচ দেখাতে বলে 5,000 করে মাইনাস এক একটা দাগ দেখালে 5,000 মাইনাস আচ্ছা 35,000 টাকা 1 লাখ 30,000 টাকা 30 অনলি 29 25 দিয়ে দেবো 25 টাটা 1,25,000 পরপর দেখে দাও পরপর কি কালেকশন আছে ওয়াও জাস্ট দারুণ কালেকশন তো পরপর কি কালেকশন দেখি দাও এখানে যে মডেলটা আমরা দেখছি রয়েছে এনএস 2019 সালের ঠিক আছে ওকে 2019 সালে প্রাইস ধামাকা কত হবে কত আসবে অনলি কত অনলি 90,000 কত 75 ভুল হয়ে গিয়া 80,000 টাকা অনলি 80 চলো 80,000 বন্ধুরা মডেলটাকে কালারটাকে দেখে নাও সামনে নাম্বার প্লেট তো দেখলে এটা আছে এনএস 200 নেক্সট আইটা এনএস 200 রেড কালার গাড়ি প্রাইস কত অনলি 85 টাকা অনলি 85 অনলি 85 ওকে তো সুপার মেন্টেন্স গাড়ি সুপার অফার যেগুলো রয়েছে আমরা পরপর সব বন্ধুদের জানাবো সব জানাবো তারপরে নেক্সট এনএস দিল থাম কে बैठिए ऐसा অফার আজকে যে অফার দেব না চমকে যাবে পুরো চমকে যাবে পুরো যা অফার দেব ঠিক আছে প্রাইস 45,000 টাকা এনএস 45 অনলি 45,000 টাকা সঙ্গে কি গিফট আছে এটা সঙ্গে গিফট এটা সাসপেন্স আগে দেখিয়ে होता है क्या তো বন্ধুরা কন্টিনিউ ভিডিও দেখো পরপর তোমাদের সব জানিয়ে দেওয়া হবে তো রকিদা প্রথম মডেল কোনটা দেখাবে প্রথম থেকে শুরু এখান থেকে নাকি এখানে শুরু চলো এটা কি আছে SP 125 BS6 মডেল ওকে 2021 এর BS6 মডেল প্রাইস কত হবে প্রাইস 68 অনলি 68 68 অনলি চলো ডিসকাউন্ট দিতে হবে
चलो 67 65 দিয়ে দেবো চলো 65 চলো নেক্সট প্লাটিনা একদম সুপার মিন্ট কন্ডিশন সুপার মিন্ট আচ্ছা তাই নাকি সুপার মিন্ট কন্ডিশন বুঝবে বন্ধুরা কি করে বুঝবে সুপার মিন্ট কন্ডিশন সুপার মিন্ট কিভাবে বুঝবে ব্রাদার শোরুমে আসতে হবে তবে না বুঝতে পারবে যে কি কন্ডিশনে গাড়িটা আছে হ্যাঁ যে চালিয়ে দেখতে হবে কি কন্ডিশনে গাড়ি আছে অবশ্যই নেক্সট চালিয়ে নেক্সট কি আছে দাম বলেছো ব্রাদার দাম অনলি 60000 টাকা 60 অনলি কোন সালের 2000 এটা হচ্ছে 20 এন্ডে গাড়ি 20 রেন্ডের একদম 20 এন্ডে গাড়ি আচ্ছা 20 এন্ডে গাড়ি 60000 টাকা অনলি 60000 টাকা 55 দিয়ে ওঠাও 55 নেক্সট ব্রাদার ক্লাসিক 350 ক্লাসিক 350 ক্লাসিক 350 প্রাইস কি কন্ডিশন আছে গাড়ি দেখাও লেভেলে কন্ডিশন হেভি কন্ডিশন গাড়ি ঠিক আছে কি কন্ডিশন আছে গাড়িটা একবার চালিয়ে দেখি দাও স্পেশাল কালারিং করা তো স্পেশাল এটা ফুল র‍্যাপ করা ফুল র‍্যাপিং করা বন্ধুরা দেখে নাও কন্ডিশন দেখাও কন্ডিশনটা একদম দুর্দান্ত কন্ডিশন দুর্দান্ত একদম অনেক ভালো কন্ডিশন প্রাইস কত হবে কত আসবে অনলি 1,47 1,40 39 এ 35 দিও বাড়াও 35 নেক্সট is হিউসং অ্যাকুইলা অনলি 1,20,000 1,20,000 এটা হচ্ছে সুপার বাইক সেগমেন্টের গাড়ি চলিए ऑफर হ্যাঁ अभी तो অফার তুমি তো বলো অফার কোথায় चलिए বলো ऑफर গাড়িটা কিনলে হেলমেট ফ্রি পেট্রোল ফ্রি সার্ভিসিং ফ্রি इंश्योरेंस फ्री पॉल्यूशन फ्री ऑथराइज फ्री চলো গাড়ি ফ্রি আরে তো গাড়ি তো ফ্রি হয়ে গেল তাহলে চলো গাড়ি ফ্রি আরে সত্যি তো গাড়ি ফ্রি হয়ে গেল সম্পূর্ণ এই গাড়িটা ফ্রিতে দেব ফ্রিতে সম্পূর্ণ এই গাড়িটা ফ্রিতে আচ্ছা হাঙ্গারি আছে গাড়িটা ফুললি ওয়ার্কিং কন্ডিশন খুব ভালো কন্ডিশন খুব আচ্ছা। ভালো গাড়ি আছে ফুল পেপার ওকে গাড়িটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো কিভাবে ফ্রিতে পাবে সম্পূর্ণ ফ্রি কিভাবে ফ্রিতে এই ভিডিওটা আপলোড হবে যে কোনো একটা গাড়ি কিনবে ওর সাথে এই গাড়িটা সম্পূর্ণ ফ্রিতে দেবো তাই নাকি ব্রাদার সবকিছু ফ্রি হেলমেট ফ্রি পেট্রোল ফ্রি ইন্স্যুরেন্স ফ্রি তো চলো যে কোনো গাড়ি কিনবে ইন্স্যুরেন্স ফ্রি পলিউশন ফ্রি পেট্রোল ফ্রি হেলমেট ফ্রি আচ্ছা সব ফ্রি অথরাইজ ফ্রি ওকে এতগুলো অফার এই গাড়িটা ফ্রি এই গাড়িটাও ফ্রি মানে আজকে ধামাকা অফার এই গাড়িটাই ফ্রিতে দেবো ইউটিউব ইন্ডাস্ট্রিতে কেউ যদি দিয়ে থাকে একটা গাড়ি ফ্রিতে দেখাও আমাকে যে কেউ দিয়েছে ব্রাদার চ্যালেঞ্জ করতে হয় পুরো সম্পূর্ণ গাড়িটা ফ্রিতে সঙ্গে সব রকম অফার থাকছে সঙ্গে হেলমেট থাকবে পেট্রোল থাকবে ইন্স্যুরেন্স থাকবে পলিউশন থাকবে অথরাইজ থাকবে রাইডিং ব্রাদার ডেলিভারি অপশন ফ্রি ডেলিভারি অপশনও ফ্রি বাড়ি অবধি গাড়ি পৌঁছে দেবে রকি হুইলস এটা দায়িত্ব রকি হুইলসের আচ্ছা ওকে নেক্সট एंटॉर्क 125 एंटॉर्क 125 प्राइस कितना होगा एंटॉर्क 125 65,000 ओनली BS6 मॉडल BS6 65,000 কোন সাল 65,000 এটা হচ্ছে কোন সালে এটা হচ্ছে 2021 সালে মনে হয় 2021 সালে কি কন্ডিশন গাড়ি দেখো লেভেলে কন্ডিশন গাড়ি ঠিক আছে অনেক ভালো কন্ডিশনের গাড়ি ঠিক আছে অনেক ভালো কন্ডিশনে 2021 এর অনলি 65,000 65 2021 এটাও অনলি 60,000 টাকা 60,000 2021 সালের এন্টর্ক 125 এই লেভেলের কন্ডিশন দুটো হেলমেট পেট্রোল ইন্স্যুরেন্স পলিউশন অথরাইজ সব ফ্রি বাড়ি অবধি গাড়ি পৌঁছে দেবো রকি হুইলসের সেটাও ফ্রি আর রাইডিং জ্যাকেট ব্রাদার এটা তো ডেলিভারি অপশন তো দিচ্ছি এরপর আরো দেবো चलो डिलीवरी ऑप्शन ही फ्री चलो ओके ठीक है ओके चलिए मतलब ये तो नेक्स्ट क्या है ये तो बस ट्रेलर है पिक्चर कहाँ बाकी है फिर रॉकी व्हील्स का पिक्चर कहाँ आता है अंदर तो पिक्चर दिखाते हैं चलिए अंदर में ओके चलिए ये तो बस ट्रेलर तो खत्म हो गया हाँ। पिक्चर की शुरुआत अब होगी अंदर आ जाते हैं देखते हैं पिक्चर दिखाइए अब इसको क्या बोला जाता है इसको बोलते हैं रॉकी व्हील्स खजाना फुलेर बागान फुलेर बागान फुलेर बागान तो शुरुआत कहाँ से करेंगे शुरुआत यहाँ से करेंगे 2019 का पल्सर 220 2019 से पल्सर 220 কত প্রাইস হবে কত প্রাইস কত ধামাকে দেওয়া হবে অনলি কত 65 64 63 তে 60,000 অনলি দেবো 60,000 পল্সর 220 BS4 মডেল 19 এর মডেল আচ্ছা ঠিক আছে 60,000 হ্যাঁ 60,000 অনলি নেক্সট কি আছে ব্রাদার এটা কি গাড়ি RS 200 येलो इसे क्या बोला जाता है क्या बोलता है এটা সূর্যমুখী ফুল সূর্যমুখী ফুল তাই না সূর্যমুখী ফুল এটা এমনই গাড়ি না একটা গাড়ি দেখানোর পর ঠিক আছে একটা গাড়ি দেখানোর পর মোটামুটি 100 খানা লোক ধরে বলে দাদা এই গাড়িটা আমাকে দিয়ে দাও ঠিক আছে 100 খানা ঘিরে ধরে বলে এই গাড়িটা আমাকে দিয়ে দাও ঠিক আছে এরকম ব্যাপার তাহলে দাম চলিए प्राइस ओनली 65 ओनली 65 ডিসকাউন্ট কোথায় इंश्योरेंस फ्री ऑथराइज फ्री मतलब इंश्योरेंस फ्री पॉल्यूशन फ्री ऑथराइज फ्री हेलमेट फ्री तेल फ्री होम डिलीवरी फ्री
একটা গাড়ি ফ্রি দিচ্ছিলাম, একটা গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি দিলাম। আচ্ছা একটা গাড়িও ফ্রি দিলাম, আর কি চাই? আর কি চাই? এরপরে একটা গাড়ি ফ্রি দিলাম, আমি দুটো গাড়ি ফ্রি দেবো, তাই ঠিক আছে? নাকি? এরপর দুটো গাড়ি ফ্রি দেবো, বলে ভিডিও দেখো, সাসপেন্স। আচ্ছা এবার একটা ফ্রি দিলাম, এরপর দুটো গাড়ি ফ্রি দেবো, দুটো গাড়ি। চলে চলো তাহলে এটা 65 এ ফাইনাল, 65 এ 65 অনলি। নেক্সট 2018 সালে BS4 মডেল, প্রাইস কত হবে? কত আসবে? প্রাইস 2018 সালে BS4 অনলি 55 টাকা, 55 অনলি 55। নেক্সট দাদা সুজুকি জিক্সার SF অনলি 50,000 টাকা, 50 ইন্স্যুরেন্স ফ্রি, পলিউশন ফ্রি, অথরাইজ ফ্রি, সব ফ্রি। একটা গাড়িও ফ্রি দেবো, একটা গাড়িও ফ্রি। চলো 50। FZS SS কত প্রাইস? BS4 মডেল অনলি 50,000 টাকা, 50 অনলি। FZS ভার্সন 2 অনলি FZS ভার্সন 2 BS4 মডেল, BS4 50 FZS ভার্সন 2 আবার একটা অনলি 2 60,000 টাকা, 60,000 অনলি 19 সালে। সঙ্গে সব রকম গিফট, সঙ্গে ইন্স্যুরেন্স, পলিউশন, অথরাইজ, হেলমেট, পেট্রোল, সব ফ্রি, সব ফ্রি। সব। বাড়ি অবধি ডেলিভারি অপশন ফ্রি। আচ্ছা যে কোনো গাড়ি নেবে বাড়ি অবধি পৌঁছে দেওয়ার দায়িত্ব রকি বিলসের। আচ্ছা ঠিক আছে, যে কোনো গাড়ি নেবে বাড়ি অবধি আপনার পৌঁছে দেওয়া হবে, এটা ডেলিভারি অপশন ফ্রি। বুঝতে কি লাগবে? আর যত বেশি করে ভিডিও দেখবে তত আরো দুটো করে ফ্রি হবে নাকি? দুটো করে ফ্রি হবে, লোকে একটা করে ফ্রি দেবো, আমি দুটো করে ফ্রি দেবো, দুটো করে ফ্রি, চলো চলো এটা তো হয়ে গেল। এবার আমরা এখানে চলে আসি রেড কালার রেড ও যে রেড, ওটা হয়ে গেল 60,000 অনলি, 60,000 টাকা অনলি। অ্যাপাচি আর 4B, অ্যাপাচি RTR 4V 60,000 টাকা। কোন সালের? 2019 সালের, 2019 সালের বন্ধুরা 4V। নেক্সট পালসার 150 ABS মডেল, আচ্ছা পালসার 150 ABS মডেল অনলি 68,000, কত? 65 চলো 65 অনলি। ওকে 65 এটা 150 সিসির মডেল। পালসার 125 কত প্রাইস? আচ্ছা এটা পালসার 125 আরে BS6 মডেল অনলি 62,000 টাকা, 62 62,000 অনলি। BS6 62। ওকে রাকিদা এখন কি করবে? এখন বাইক দেখাবে না স্কুটার দেখাবে? চলো যেটা ইচ্ছা ওটা দেখাবো, আমাদের ভিউয়ারদের সবই আছে এখানে। আচ্ছা ঠিক আছে, তো এখানে তো সবই লাইন বাই লাইন দেখো নাকি? চলো লাইন বাই লাইন দেখাই, চলো একদমই আসো, এখান থেকে শুরু করি। এখান থেকে এটা দেবো 48,000 গ্রাজিয়া, 48 গ্রাজিয়া। আচ্ছা ঠিক আছে, নেক্সট কি অন দেবো? টেবিল যে কটা মডেল দেবো অন টেবিল সব ডিসকাউন্ট হয়ে যাবে। ইন্স্যুরেন্স ফ্রি, অথরাইজ ফ্রি, হেলমেট ফ্রি, তেল ফ্রি, হোম ডেলিভারি ফ্রি, হোম ডেলিভারি, বাড়ি অবধি গাড়ি পৌঁছে যাবে, আর কি চাই? আচ্ছা তারপর চাই অন টেবিল কিছু ডিসকাউন্ট হয়ে যাবে তো? সেটা পুরোপুরি সম্পূর্ণ ফ্রিতে, রকি কোনো বলছে টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না। কি লাগবে? ताड़ाताड़ी दौड़े आसुन, जोर के आइए, इस ऑफर का मजा लीजिए, दोबारा नहीं मिलेगा ऐसा ऑफर। नेक्स्ट 49,000 गाजिया, 49 এ গ্রাজিয়া only আচ্ছা Honda Dio only 55,000 সূর্যমুখী একদম সূর্যমুখী ফুল। ঠিক আছে, Honda Dio 65,000 only, sorry 55, আচ্ছা 55,000 55 Honda Activa 3G only price 38,000, 38 নেক্সট 38 এটা 38 BS4 মডেল ম্যাস্ট্রো only, এটা 38 38 32,000 টাকা, এটা 32,000 টিভিএস টাকা। কি এটা? জুপিটার, এটা টিভিএস জুপিটার 38 32,000 টাকা, 32 সরি 32,000 একদম। নেক্সট নেক্সট গোলাপ ফুল, কি মেস্ট্রো, গোলাপ তো গোলাপ ফুল। আমি কি বলছি, এটা রকি বিলসের ফুলের বাগান। হ্যাঁ ম্যাট এটা- গোলাপ। এটা হচ্ছে, এটা কালারটা কি? এটা কত আসবে? 36,000 দেবো, 36 BS4 নেক্সট কত? 20,000 21,000 20,000 21,000 21,000 20 চলো এটা 20 চলো 19 চলো এটা 19 চলো ওটা 19 ওটা 19 চলো ইন্স্যুরেন্স ফ্রি, পলিউশন ফ্রি, অথরাইজ ফ্রি, সব ফ্রি। নেক্সট নেক্সট কি দেবো? এস नहीं, চলো এস 30,000 টাকা অনলি, 30,000 এস 30,000 টাকা, 30,000 টাকা বন্ধুরা 30 30 নেক্সট চলো নেক্সট আবার 30 পাশে 220, আচ্ছা পালসার 220 30,000 টাকা, 30,000 টাকা 30,000 220 ছুটে আসবে, চালিয়ে নিয়ে চলে যাবে। তাড়াতাড়ি করে ছুটে আসুন, রকি বিলসের গেট দিয়ে এন্ট্রি নিন, আচ্ছা। আর গাড়িটা চালিয়ে নিয়ে বাড়ি চলে যান। আচ্ছা ঠিক আছে, 30,000 টাকা পাশে 220, 42,000 টাকা অনলি, 42 17 গাড়ি 42,000 টাকা। 17 গাড়ি 42 নাম্বারটাকে দেখে নাও। নেক্সট ওখানে আছে Honda Civic Shine 35,000 টাকা, 35 35 একদম। নেক্সট নেক্সট কি আছে? পালসার 150 অনলি 20,000 টাকা, পালসার 150 কত? 20,000 টাকা পালসার 150, 20,000 টাকা বন্ধুরা একদম, মাত্র একদম। 20,000 একদম। 20,000 Honda Civic Shine 19 এর গাড়ি কিন্তু এটা, আচ্ছা এটা 19 19 এর BS4 মানে প্রাইস ধামাকেদার। কত কত হবে? কত? 19 এর গাড়ি, সরি 19 এর গাড়ি আছে Civic Shine, এটা কিন্তু হ্যাঁ, এটা Civic Shine প্রাইস অনলি 55 অনলি। নেক্সট চলিয়ে এটা কি আছে? এটা হচ্ছে এটা অ্যাভেঞ্জার 220 ক্রুজ মডেল, আচ্ছা ক্রুজ মডেল 45 অনলি, 45 অনলি। ওকে নেক্সট তাহলে নেক্সট কি আছে? এটা ডিসকভার, এটা বুলেট রাজা বলা হয় এটাকে, বুলেট ডিসকভার অনলি 35 35 অনলি। আচ্ছা নেক্সট তাহলে হিরো কারিজমা জেডএমআর ঠিক আছে, প্রাইস অনলি 25,000 টাকা, 35 অনলি। নেক্সট নেক্সট কি আছে?
ব্রাদার এটা এমনই গাড়ি না, এটা এমনই গাড়ি সিটি 100 1 লিটার তেল ভরবে, আচ্ছা পুরো কলকাতা ঘুরে আসবে, আচ্ছা পাছা ব্যথা হয়ে যাবে, আচ্ছা তবে তেল আর শেষ করতে পারবে না। 25,000 টাকা মাত্র 25 অনলি সিভি সাইন, অনলি 45,000 টাকা সিভি সাইন, সিভি সাইন 45,000 টাকা সিভি সাইন। এটা 45,000 দিয়ে সিভি সাইন এরকম গাড়ি পরে পাবেন না কিন্তু, এই সিভি সাইন এর কন্ডিশনের গাড়ি আছে। আচ্ছা রকিদা নেক্সট মডেল কি গাড়িটা দেখাও, সামনে থেকে আসো, সামনে থেকে এসে দেখাও গাড়িটা কি কন্ডিশনে, দেখাও গাড়িটা কি কন্ডিশনে। মানে গোলাপ গোলাপ ভাব তো, গোলাপ ভাব পুরো গোলাপ ফুল এটা আসলে, ঠিক আছে আচ্ছা গোলাপ ফুল। হ্যাঁ পালসার 220 দাম শুনবে 25,000 টাকা 220, 25,000 কি বলছো দাদা? এটাই বলছে রকি বিলস, মাত্র 25, ইন্স্যুরেন্স ফ্রি, অথরাইজ ফ্রি, সব ফ্রি, হোম ডেলিভারি ফ্রি, হোম ডেলিভারি ফ্রি। 25,000 টাকা দেবে, 25,000 টাকা 25,000 টাকা। দাদা রকিদা এই যে গাড়িটা আমি দেখছি, এই গাড়িটা সাইলেন্সারটার দাম কত আছে? সাইলেন্সারের দাম হচ্ছে মোটামুটি 8,000 টাকা। 8,000 টাকা সাইলেন্স পুরো ভেন্ডেড শো, এই রিংটাই দাম হচ্ছে মোটামুটি 4-5,000 টাকা। তাই নাকি? একদম এই যে ডিস পকেটটা, সরি এর ডিসপ্লেটা এর দাম হচ্ছে মোটামুটি 2-3,000 টাকা। আর তুমি গোটা গাড়িটা দিয়ে দেবে মাত্র 25,000 টাকা? এর মোটামুটি এক একটা পার্টসের দাম যদি হিসাব করা যায় মোটামুটি 30-35,000 চলে যাবে। আমি গাড়িটা দিয়েছি 25,000 টাকা, শুধু মানে ভাবা যায় না তো। তার সাথে ইন্স্যুরেন্স করে দিচ্ছি, পলিসি করে দিচ্ছি। এর নাম কি? এর নামই রকি হুইল, যেখানে রকি হুইল, এখানে অসম্ভব কো সম্ভব কে আতা है। একদমই একদমই। স্টার্ট, ফোকাস নাও, লাইট ঠিকঠাক আছে, এসছে তো? ঠিকঠাক আছে রকিদা। আমি তোমার এখানে অনেক সময় আপডেট দিয়েছি, বাট আজকের আপডেটটা সম্পূর্ণ আলাদা ছিল। আজকের মানে এত সুন্দর অফার দেওয়ার কারণটা কি আমাদের বন্ধুদের? এত সুন্দর অফার, এটা রকি বিল চাইছে 12 মাস অফার দেয়, 12 মাস অফার, কিন্তু আজকেরটা আলাদা आधा लेवल ছিল। আলাদা লেভেল। हमारे नेताजी सुभाष चंद्र बोस जी का जन्मदिन पर उपलक्ष्य पे हम लोग का ये ऑफर, आज का स्पेशल ऑफर जो था, ठीक है, ये हमारा आज नेताजी सुभाष, हमारे हीरो, हमारे असली हीरो जो है नेताजी सुभाष चंद्र बोस जी का जन्मदिन पर गाड़ी फ्री का ऑफर दिया हम लोग। गाड़ी फ्री आज जो ऑफर दिए है, गाड़ी फ्री का ऑफर, इंश्योरेंस फ्री, ऑथराइज फ्री, হোম ডেলিভারি ফ্রি, হোম ডেলিভারি ফ্রি, ইন্স্যুরেন্স ফ্রি, পলিউশন ফ্রি, অথরাইজ ফ্রি, হেলমেট ফ্রি, তেল ফ্রি। তার মানে বাড়ি অবধি গাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব অফারটা থাকলো নেতাজি স্যার স্পেশাল স্পেশাল অফার রকি হুইলসের, রকি বিলসের তরফ থেকে। একদমই একদম। তো রকিদা এবার বন্ধুদের তুমি জানো এখানে কাগজপত্রের যে বিষয়টা, মানে নাম ট্রান্সফার, এই বিষয়গুলো বন্ধুদের জানিয়ে দাও, কত কি সময় লাগতে পারে, কি সিস্টেম রয়েছে আমাদের এখানে। আমি স্পেশাল ইনফরমেশন দিয়ে দিই, যেটা আমি প্রথমত সবসময় বলে থাকি, যে এখানে যদি কেউ যদি চায় যে গাড়ি সেল করবে, সেল, এখানে শুধু গাড়ি শুধু কিনতে আসবে এমন কোনো মানে নেই, বিক্রিও করতে পারে, এখানে বিক্রিও করতে পারে, এক্সচেঞ্জ করতে পারে। এখানে কেউ যদি চায় এখানে গাড়ি বিক্রি করে দেবো, এখানে গাড়িটা নিয়ে আসবেন, আমরা পেপার দেখে নেবো, গাড়ি দেখে নেবো, আমরা গাড়ি কিনেও নেবো। এখানে ইনস্ট্যান্ট ক্যাশ টাকা দেবো, গাড়ি কিনে নেবো। কেউ যদি পায় বলে আমি গাড়ি এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নেবো, এটা দিয়ে অন্য গাড়ি নেবো, তো সেটাও এখানে করতে পারে। এখানে গাড়ি এক্সচেঞ্জ করে দিয়ে অন্য গাড়িও নিতে পারে। ঠিক আছে, কেউ যদি বলে আমি গাড়ি কিনবো, সেটাও আসতে পারবে, গাড়ি বিক্রি করবে তাও আসবে। ওনাকে বলবে আমি গাড়ি বিক্রি না, ক্যাশ টাকা দরকার আছে, আমার আপনি গাড়িটা নিয়ে নেন, আমার ক্যাশ টাকা দিন। যে গাড়ি বিক্রি করবে, যে গাড়ির নামে যা থাকবে তাকে আসতে হবে, তাকে আসতে হবে, ঠিক আছে, তাকে আসবে, হ্যাঁ একদম সই দিতে হবে। আপনারা এখানে আসবেন, আমরা দেখে নেবো, আপনারা যদি আপনার যেরকম কন্ডিশন থাকবে আপনার গাড়ি নিয়ে আসবেন, আমরা এখানে গাড়ি দেখে নিয়ে আপনার প্রাইস বলে দেবো, আপনাকে এগ্রি হলে আমরা নিয়ে নেবো। ফাইন্যান্সের সময়টা, টাইমিং কি? এখানে ফাইন্যান্স अवेलेबल রয়েছে, ঠিক আছে, সকাল 10টা, সানডে আপনারা আসতে পারেন, আমরা বুকিং নেবো, বুকিং নিয়ে নেবো, ঠিক আছে, ফাইন্যান্স তো হয়ে যাবে, তারপরে ডেলিভারি করে দেবো, ঠিক আছে। তো ডকুমেন্টস আধার কার্ড, ভোটার কার্ড, প্যান কার্ড, এটিএম কার্ড আর ব্যাংকের পাসবইটা লাগবে। ইলেকট্রিক বিলটা দরকার নেই, আধার, ভোটার, প্যান, ব্যাংকের ডিটেলস আর এটিএম কার্ডটা লাগবে, ঠিক আছে। তোমাদের आज नहीं था कहीं पर का না, আমাদের গাড়ি অ্যাড্রেস লোকেশন প্রচুর রয়েছে, গাড়ি কালেকশন, শোরুমের অ্যাড্রেস লোকেশন, গড়িয়া স্টেশন রোড দেখি দাও, গড়িয়া স্টেশন রোড দেখি দাও। এই রোডে আসতে হবে, এই রোডে আসতে হলে কিভাবে আসতে হবে? এই রোডে আসতে হলে শিয়ালদা দিয়ে সাউথ সেক্টর ট্রেন ধরে ওখানে নামবে গড়িয়া স্টেশন। গড়িয়া স্টেশন নেমে ওইখান থেকে কি জিজ্ঞেস করবে যে হরিমতি স্কুল যাবো, হরিমতি স্কুল মঠ আসো, তার উল্টো দিকে হচ্ছে রকি বিলসের বড় বড় রাস্তার উপরে। কেউ যদি চিনতে পারছেন না, ফোন করবেন, আমাদের ফোন করবেন, আমরা গাইড করে দেবো। এবার কেউ যদি বলে মেট্রো করে আসবো, কোথায় নামবে? গড়িয়া কবি নজরুল মেট্রো স্টেশন। আমাদের কিন্তু রাস্তার উপরে শোরুম, কিন্তু আমাদের শোরুম যে হচ্ছে রাস্তার উপরে, পুরো মেন জায়গা বলা হয়, মেন সিটির মধ্যে, পুরো গড়িয়া বাজারের মধ্যে, গড়িয়া বাজারের উপরে, এমন না যে কোনো মানে ভেতরটা, একদম জাস্ট রোডের উপরে, ঠিক আছে। তো আপনারা এখানে আসবেন, লাইভ গাইড করে দেবো, লাইভ লোকেশন দিয়ে দেবো আমরা। লাইভ লোকেশনটা কি রকি হুইলস এর সার্চ করলে ম্যাপে চলে আসে? একদম রকি হুইলস এর ম্যাপ মারবেন, চলে রকি হুইলস এর ম্যাপে মারবেন। অনেক সময় আমাদের ওল্ড লোকেশন চলে যায়, কিন্তু আপনারা লোকেশন চাইবে আমরা দিয়ে দেবো, ঠিক আছে, আমরা গাইড করে দেবো, ঠিক আছে। তো ফোন করবেন, আর রকি হুইলস এর স্টক তো আর প্রচুর রয়েছে, যেগুলো এখানে সবগুলো রাখা সম্ভব না। যা অফার দিয়েছি না,
আজকে অফার সত্যি বলছি রকি দা, এরকম ও ভাবনি কেউ দিতে পারবে না, দিতে পারেনি ইউটিউব ইন্ডাস্ট্রিতে। আজকে আরে ভাই, ইউটিউব গাড়ি ইন্ডাস্ট্রিতে ফ্রি, গাড়ি ফ্রি, আরে কি আর বলবো। গাড়ি ফ্রি আছে, তার সাথে আবার ইন্স্যুরেন্স ফ্রি দিচ্ছি, পলিউশন ফ্রি Pollution দিচ্ছি, free। হেলমেট ফ্রি দিচ্ছি, Helmet তেল free। ফ্রি দিচ্ছি, বাজে যদি পৌঁছেও দিচ্ছি আমি বাড়ি বন্ধু পৌঁছে ফ্রিতে, আর কি ভাই, আর কি বলবো, ফ্রিতে পৌঁছে দিচ্ছি। কে দেবে, কে দেবে এটা? ফ্রিতে গাড়ি যদি। তো চলো রকি দা, আজকের ভিডিও এখন আমরা এন্ড করব, বেশ সময় নষ্ট করব না, কারণ আজকের অন্ধকার হতে চলে যাচ্ছে একদম। তো বন্ধুরা, আর কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও, আর নাম্বার তো বড় বড় করে দেওয়া আছে, সরাসরি রকিদার সাথে কথা বলে নাও, শোরুমে ভিজিট করো, আর ফ্রি যে গাড়িটা সেটাকে নিয়ে চলে যাও, কি বলবো নাকি? मिलते हैं अगले हफ्ता নেক্সট ब्रांड न्यू स्टॉक के साथ। साथ और आपके रॉकी व्हील्स রকি বলছে ততক্ষণের रॉकी भाई জন্য के साथ।